ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুপ্রিয়া 007। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব ভালো বলবো না, মানে মোটামুটি ভালো আছি। ভালো থাকলে তো এতদিন আমি ভিডিও দিতামই। তো এতদিন আমি প্রেগনেন্ট ছিলাম, তো এর জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রেগনেন্ট অবস্থায় কেউ কেউ সুস্থ থাকে, আবার কেউ কেউ অসুস্থ হয়ে যায়। তো আমি অসুস্থই হয়ে গিয়েছিলাম, তো এর জন্য আমি কোনো ভিডিও আর কি তোমাদেরকে আর কি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন আমি একটু সুস্থ আছি আর আমার বেবির হচ্ছে এই 4 মান্থ আর কি চলছে। তো এখন তোমাদের সাথে কিছু ব্যাপার বলতে কি, মানে প্রত্যেকটা মাই এই আমার মতন সেম এরকম প্রবলেম ফেস করছে। সেটা হচ্ছে এই আবহাওয়া চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম, মানে এখন আস্তে আস্তে ঠান্ডার দিকে যাচ্ছে। তো এর জন্য ঠান্ডা গরম এরকমের জন্য প্রত্যেকটা বাচ্চা ঠান্ডা লেগে, তো আমিও সেম এই প্রবলেমটা ফেস করেছি। তো প্রবলেম ফেস করার পর তো ডাক্তার তো আমরা সবাই দেখাবোই, তাও আমি কিছু ঘরোয়া আর কি টিপস যেগুলো বলতে পারো, মানে ঘরোয়া উপায়ে বাচ্চাদেরকে আর কি সুস্থ রাখা, ভালো রাখা চেষ্টা সবাই করে। ডক্টর তো থাকেই, তার সাথে ঘরোয়া কিছু। তো আমি আমার বেবিকে ফার্স্টলি হচ্ছে আমার বেবিরও সেম ঠান্ডা লেগেছিল, মানে এখনও লেগে রয়েছে অলরেডি হালকা। তো এর জন্য ওকে প্রত্যেকটা দিন 2 থেকে 3 বার রসুন তেল, মানে রসুনটা থেতো করে তারপর ওটার মধ্যে সর্ষের তেল দিয়ে হালকা গরম করে, মানে ডাইরেক্ট ওটা গরম করবে না কখনোই, গরম জলের ওপর বসিয়ে রেখে উষ্ণ গরম হবে যখন, সেটা ভালো করে হাতে ভালো করে ঘষে ওর পায়ের তলায়, হাতের তলায়, বুকে আর পিঠে 3 বার এরকম ঘন ঘন 3 বার তো দেবেই, আর তার আরও বেশি যদি দিতে পারো তাহলে তো খুবই ভালো। এই একটা উপায়, আর এই একটা করবে। আর হচ্ছে আর না হলে হচ্ছে জোয়ান তো সবাই চেনো আশা করি। তো ওই জোয়ানটাকে গরম করে নিয়ে একটা কাপড় টুকরোর মধ্যে ভালো করে পেঁচাবে, যে কালো জিরে যেমন আমরা পেঁচিয়ে গন্ধ শুকি, ঠিক ওরকম একটা গুটলির মতন করবে কাপড়ের মধ্যে। তারপরে না ওটা গরম তাওয়া নিয়ে বসলে তার মধ্যে ছেঁক করে নিয়ে ওই বাচ্চার বুকের মধ্যে দেবে, তাহলে বুকের মধ্যে যে কফগুলো আছে সেগুলো, বাচ্চাদের তো আর কাশি হয়ে বেরোতে পারে না, পটির সাথে বেরোয়, তো কফটা নিচের দিকে নেমে যাবে। আর হচ্ছে যাদের বাড়িতে, আমার বাড়িতে গিজার নেই, যাদের বাড়িতে গিজার আছে তারা, বাচ্চারা তো গরম জলের ভাপ নিতে পারে না, তো টয়লেটে গিয়ে তো গিজার অন করে দিয়ে শাওয়ার থাকলে শাওয়ারটা চালিয়ে দেবে, যাতে বাচ্চার গায়ে যাতে জলটা না পড়ে। ওই শাওয়ারটা চালিয়ে দেওয়ার পর যে শাওয়ার থেকে যে গরম জলটা পড়বে, সেই বাথরুমে বাচ্চাকে কোলে করে নিয়ে দরজা দিয়ে সেই শাওয়ারের থেকে যে ভাপটা উঠবে, সেই ভাপটা নিলেও ঠান্ডাটা অনেকটা আর কি রিলিফ পাবে, ওরা আরাম পাবে, আর ঠান্ডাটা আস্তে আস্তে কমে যাবে। আর ডাক্তারের ওষুধ তো আমরা সবাই, মানে ডাক্তার তো অবশ্যই দেখাবো। আমি আমার বাচ্চাকে ডাক্তার দেখিয়েছিলাম, তো বাচ্চার ডাক্তার দেখানোর পর আমাকে এই যে দেখো উল্টো আসছে, এই নাকের ড্রপটা দিয়েছে। আর বাচ্চাদের নাকের ড্রপের মধ্যে জাস্ট নুন জল আর কি, এটাতে কোনো সাইড এফেক্ট হয় না। তো এটা খুব ভালো, নাক বন্ধ হয়ে গেলে এটা ব্যবহার করলে মানে খুব রিলিফ পায়, ওরা খুব আরাম পায়। আর আমাকে ডক্টর হলো এই ওষুধগুলো লিখে দিয়েছিল। এটা হচ্ছে কাশির সিরাপ। আর তোমরা আগেই দেখে ওষুধগুলো কিনো না, তোমরা ডাক্তারের সাথে পরামর্শ করে নিও। এই একটা ওষুধ দিয়েছিল আর হচ্ছে এই একটা ওষুধ দিয়েছিল, তো খুবই ভালো, আমার বাচ্চার খুবই কাজে লেগেছে আর কি। ওকে এই ওষুধগুলো খাওয়ানোর পর জানো তো কফ, মানে পটি দিয়ে কফগুলো বেরিয়ে যাচ্ছে, আর ও এখন অনেকটা বেটার, মানে অনেকটা সুস্থ আছে ও। তো আমি চাইবো যে আমার মতন যাতে এরকম তোমরা কেউই এরকম যাতে আর কি ঠান্ডা নিয়ে, বড়োদেরই ঠান্ডা লাগলে খুবই কষ্ট হয়, তো বাচ্চাদের তো কষ্ট
হবেই। তো যাতে বাচ্চাদের কষ্ট না হয়, আর বাচ্চাদের কষ্ট হলে জানি মায়েদের খুবই মানে একটা চিন্তার ব্যাপার হয়ে যায়। তো সেই চিন্তার থেকে রিলিফ মানে চিন্তাটা আর কি করবে না, চিন্তাটা হবে না আর কি। তো এর জন্য এই ওষুধগুলো অবশ্যই তোমরা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে খাওয়াতে পারো। আর ডাক্তারের ওষুধগুলো, তার আগে আমি যেগুলো ঘরোয়া উপায়গুলো বললাম যে 3টে, ওগুলো কিন্তু অবশ্যই করবে, করে দেখতে পারো যে তোমার বাচ্চার ঠান্ডা কমবেই।